হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাউস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে শনিবারের ভিডিও। শনিবারে আমার ছেলের স্কুলে ছুটি ছিল, কিন্তু আমি সকালে উঠেই আমার মনে ছিল না একদম, তো ওর জন্য আমি টিফিন বানিয়েছিলাম, পরোটা আর খেয়ে যাবে বলে এগরোল বানিয়েছিলাম। তো এখন আমাদের সকালে আবার রুটি হচ্ছে, তরকারি হচ্ছে। দেখতে পেলে আমি রুটি বানিয়ে নিলাম, আর এদিকে পেঁপের তরকারি বানিয়ে হয়েই গেছে মোটামুটি। রুটি পেঁপের তরকারিও হয়ে গেছে। আর আমার ছেলে তো এগরোল খেয়ে পড়তে বসে গেছে, আবার 9:30 10টার দিকে ওই পরোটাটা খেয়ে নেবে। আর এখানে ভাতের চাল ভিজিয়ে রাখা আছে। আমরা ভাতের চাল ভিজিয়ে রাখি, চালটা একটু ভেজানো থাকলে মনে হয় ভাতটা ভালো হয়। তো আর এদিকে লাঞ্চের জন্য ওল সিদ্ধ করে মেখে রাখা আছে, আলু সিদ্ধ করে মেখে রাখা আছে, আর ডিমের বড়া করে তরকারি করা হয়েছে। আর ওপরে দিদি পনিরের তরকারি করেছিল, তো সেইটা দিয়েছিল। আর এখন আমি ছেলের চুল কাটতে লেগেছি। দেখতে পাচ্ছ ওর চুলগুলো খুব বড় হয়ে গেছিলো। তো আমার ছেলে এত বড় হয়ে গেছে, আমি এখনও পর্যন্ত আমি ওর চুল কেটে দিই। আমার ছেলের 8 বছর বয়স, 8 বছর ধরে আমি ওর চুল কাটি। যখন প্রথম চুল কাটতে হয়, যখন মুখে ভাত দেওয়া হয়, তখন তো বাচ্চাদের চুল কাটতে হয়, তখন শুধু একবার কেটেছিল। তাছাড়া আমিও আমার ছেলের চুল কেটে দিই। তো আজকে আমাদের বাইরে বৃষ্টি হচ্ছে সন্ধ্যের সময়। তো আমাদের বেগনি বানানো হচ্ছে, গরম গরম বেগনি মুড়ি খাওয়া হবে। আর ওটা রাতে বেগুন ভাজা হবে বলে বেগুন কেটে নুন মাখিয়ে রাখা আছে। আর এখন আমি বেগনি বানাচ্ছি। বেগুন ভাজার একটু ভাজা তেল দিয়ে দিলাম আমি। আর বেগনির শেষে একটু বেসন বেড়েছিল, তার মধ্যে আমি একটু লঙ্কা আর আলু কেটে এটা বড়া ভেজে রাখছি। আমি তো রাতের বেলায় ভাত খাই, তো তার সঙ্গে খাবো বলে। আমার ছেলে প্রথম ড্রয়িং করছে, দেখো কত সুন্দর। আমার ছেলের চুল কেমন কাটা হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো তো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন সন্ধেবেলায় আমি আমার ছেলেকে পড়তে বসিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলো। তো আমি যতটুকু পারি আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। আমরা তো হাউসওয়াইফ, আমাদের তো ডেলি বাইরে যাওয়ার কিছু নেই। ঘরে যতটুকু কাজকর্ম করি আমি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো